নমস্কার বন্ধুরা, ফোর ডিভাইন বাংলাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। তো আজকে আমি তোমাদের সাথে কারা রেসিপি শেয়ার করব, তো যাদের সর্দি বা কাশির প্রবলেম আছে তারা এই ড্রিঙ্কটা খেলে অনেকটা আরাম পাবে। আর আজকাল যে ধরনের আমাদের করোনা ভাইরাসের যে মহল চলছে, তো এই বুস্টার ড্রিঙ্কটা খেলে তোমরা কিছুটা হেল্প পাবে। তো আজকের রেসিপিটা আমি শুরু করছি। তো কাড়া বানানোর জন্য এখানে আমি সব জিনিস নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে নেব দুটো তেজপাতাকে দু টুকরো করে কেটে নেব, এক টুকরো দালচিনি, একটা বড় ইলাইচি, 4টে লবঙ্গ, দুটো ছোট ইলাইচি আর 8-10টা নিচে এখানে কালি মির্চ, আর 8-10টা তুলসী পাতা, আর 2 ইঞ্চ আদাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাড়া বানানোর জন্যে আমি এই গ্লাসে 1.5 গ্লাস জল। প্রথমে আমরা এখানে কালি মির্চ, লবঙ্গ, ইলাইচি এগুলোকে হালকা কুটে নেব। বেশি ম্যাশ করতে হবে না, হালকা কুটে নিলেই হয়ে যাবে। দালচিনিও দিয়ে দেব, আদা দিয়ে দেব, আর সর্দি কাশিতে এই ড্রিঙ্কটা খেলে তোমরা কিন্তু খুবই আরাম পাবে। লাস্টে দেব তুলসী के पत्ते, হালকা ক্রাশ করে নেব। সব আমাদের ক্রাশ হয়ে গেছে। এবার আমরা একটা প্যান নিয়ে নেব, প্যানেতে দেব 1.5 গ্লাস জল। গ্যাসের ফ্লেমটা অন করে দেব। তেজপাতাটাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দেব, আর যে সব জিনিসগুলোকে আমরা ক্রাশ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করব, আর হাই ফ্লেমেতে একবার এটাকে ফুটে যেতে দেব। আর যখন এটা ফুটে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, আর লো ফ্লেমেতে 8 থেকে 10 মিনিট কাড়াটাকে হতে দেব। তো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, আর 10 মিনিট পর আমরা এটাকে চেক করব। 10 মিনিট হয়ে গেছে, আর 1.5 গ্লাস আমরা জল নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ জলটা আধা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, আর এটাকে আমরা একটা চা ছাঁকনিতে ছেনে নেব। আর 1.5 গ্লাস জল নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ 1 গ্লাস হয়ে গেছে। আর এগুলোকে আমরা ফেলবো না, তোমরা যে চা খাও তো চায়েতে এটা দিয়ে খেতে পারো। তো খুবই টেস্টি চা তোমাদের তৈরি হয়ে যাবে মশলাওয়ালা। তো বন্ধুরা, তোমাদের যদি কাশি বা সর্দির প্রবলেম থাকে তো এই ড্রিঙ্কটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কী রকমভাবে ফায়দা পেলে তোমরা নিচে কমেন্ট সেকশানে আমাকে বলতে ভুলো না যেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্স মে বলো, আর ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।